হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আজকে কি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই তো এটা হচ্ছে দেশি মোরগ, আমার ফার্মেরই ছোট একটা খামার, ওইখানকার মোরগ। এটাকে আজকে আমরা রান্না করব। তো এটাকে পরিষ্কার করে এভাবে নেওয়া হয়েছে। মানে এটাকে ড্রেসিং করা হয়নি। ড্রেসিং করলে আসলে কি মুরগির যে টেস্ট অরিজিনাল একদম অথেন্টিক ওইটা চলে যায়। তো এখন এটাকে পশমটা ছাড়িয়ে নিয়ে এটাকে পোড়ানো হচ্ছে, যাতে করে এর উপরে যদি হালকা ছোট ছোট পশম থাকে ওই পশমগুলো চলে যায়। এই তো পোড়ানো শেষ। দেখুন অনেক সুন্দর একটা স্মেল বের হয় এখান থেকে, একটা মানে মুরগিটা যখন পুড়িয়ে। তারপরে এই তো এটাকে ছোট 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 টুকরো করে নেওয়া হয়েছে। এরপর এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না করব। আর এখানে মশলাপাতি বাটাবাটি কার্যক্রম চলছে। এটা আমার মা এখানে আদা রসুন বেটে নিচ্ছে একদম মিহি করে। বাটা মশলাটা দিয়ে আর কি সাথে সাথে রান্না করলে, মানে রান্নার সময় সাথে সাথে মশলাটা বেটে নিয়ে রান্না করলে ওই যে কোনো রেসিপি, যে কোনো তরকারির টেস্ট আর কি দ্বিগুণ বেড়ে যায়। এই হলো জিরা, আদা রসুনের সাথে একসাথে জিরাও আর কি বেটে নেওয়া হচ্ছে। জিরা আর আদা রসুন বাটা শেষ। এরপরে গরম মশলা হচ্ছে এখানে এলাচ, দারুচিনি আর হচ্ছে এটা কি বলে লং, এগুলো বাটাবাটি শেষ। চাইলে কেউ গুঁড়াও ইউজ করতে পারে, বাট আমরা বেটেই আর কি দেই, ভালোই লাগে। এরপর এখানে 4টা শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচ নিয়ে এটাকে বেটে দিচ্ছি। এখানে কাঁচা মরিচও ইউজ করব, বাট 4টা শুকনা মরিচ দেওয়ার কারণ হলো এখানে যাতে একটু টেস্টটা ভালো আসে বাটা মরিচটা। এরপরে রান্নার পালা। একটা ফ্রাই প্যানে হচ্ছে তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে সাথে আমি 3টা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে তারপরে এরপর পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে এটাকে ভালোভাবে ভেজে লাল লাল করে নিতে হবে। তো চুলাটা একটু কমিয়ে নিচ্ছি, কারণ কি যাতে পেঁয়াজটা একদম ফ্রাই না হয়, যে হালকা একটু মানে গলে গলে যাবে এরকমভাবে পেঁয়াজটা একদম করতে হবে, ভাজা ভাজা করতে হবে। এই তো এখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসেছে, বাদামি। এরপর এর মধ্যে একটু পানি দিব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। পানি দিয়ে এর মধ্যে আমি যে সমস্ত মশলাগুলো দেখিয়েছিলাম বাটা হচ্ছে, সমস্ত মশলাগুলো অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে তারপরে ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। মিক্সড করা শেষে এখানে হচ্ছে দিব, এখানে শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো মিক্সড করা আছে একসাথে, সেগুলো 3 চামচের মতো দিয়ে দিলাম। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা যার যার টেস্ট অনুযায়ী, কেউ একটু বেশি পছন্দ করে, কেউ একটু কম পছন্দ করে, সেই অনুযায়ী। তারপর এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। আসলে এই কষানোটার উপরেই আপনার তরকারি বলেন যে কোনো কিছুই কষানোর উপরে টেস্টটা নির্ভর করে। এখানে কষানো শেষ, তেল উপরে চলে এসেছে। এরপর যে মুরগির মাংসটা দিয়ে দিব, ধুয়ে রেখেছিলাম ওইটা দিয়ে এটা সুন্দর করে মিক্সড করে নেড়ে চেড়ে নেব। মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে তারপরে নেড়ে দেব। মিশানো শেষ হয়ে গেলে এটাকে মাঝে মাঝে ঢাকা দিয়ে তারপরে 2-3 মিনিট পর পর আবার উঠিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কারণ কি এটা তো পানি দেওয়া হয়নি এখনও, যাতে পুড়ে না যায়। এই মাংসটার সাথে এই মশলাটা ভালোভাবে মিক্সড করতে হবে, বারবার আর কি নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, তাহলে এই মাংসের টেস্টটা ভালো আসবে। এই তো
তেল চলে আসছে, মাংস থেকে পানি উঠে এসেছিলো, আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি এখানে। একটু পরপর আসলে নাড়াচাড়া দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়, পুড়ে না যায়। এরপর কষানো মোটামুটি ভালোভাবে হয়ে গেলে এখানে আমি আলু অ্যাড করব। আলু দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই তো, এখনও কিন্তু পানি ইউজ করিনি, পানিটা আর একটু পরে দিব। এই পর্যায়ে একটু অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে আমি আবারও ভালোভাবে কষিয়ে নিব। বারবার পানি অ্যাড করব আমি, একবারে না। এখন এই পানিটা শুকানোর পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব ঢাকা দিয়ে। বারবার 2-1 মিনিট পর পর ঢাকাটা খুলে বারবার নেড়ে নিব। এই তো, পানিটা শুকিয়ে আসছে। এরপরে আমি এখন সর্বশেষ পর্যায়ে পানি দিব, যেটা মাংসটা সিদ্ধ হতে সাহায্য করবে। এই পানিটা দিয়েই আমি মাংসটা সিদ্ধ করে ফেলব। এখন একটু চুলার আঁচটা হালকা হালকা করে দিব যাতে করে পানিটা শুকিয়ে না যায় আর মাংসটা সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি সবাই জানাবেন কমেন্টসে। ধন্যবাদ সবাইকে।